স্বাগত সকলকে গল্পকথার শ্রুতি পাঠ্যে আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাব বুড়োচন্ডী দাসের শ্রীকৃষ্ণ কাব্য থেকে বংশীখণ্ড বংশীখণ্ড অধ্যায়টি যেহেতু অনেকটা বড় তাই বংশীখণ্ড অধ্যায়টিকে তিনটি পর্বে ভাগ করে আপনাদেরকে পাঠ করে শোনাবো তবে প্রিয় বন্ধুগণ আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক বংশীখণ্ডের প্রথম পদ পাহাড়িয়া রাগ একতালি দণ্ডক অনঙ্গ সঙ্গরে রাধা ভঙ্গং প্রাপ্য কুরঙ্গদ্রিক আলোসাঙ্গলতা রঙ্গাত জরতি সহিতা যৌজ কুরঙ্গ নয়না রাধা অনঙ্গ সংগ্রাম অবসানে অবসন্ন হইয়া রঙ্গভরে বৃদ্ধার সহিত গমন করিলেন বড়াই লইয়া রাহি গেলি সেই থানি সখী সবে বইল রাধা লড়িউ সিনা নে শত গোপী গেলা যমুনার ঘাটে তা দেখিয়া কানহাই পাতিল নাটে ক্ষণে করতাল ক্ষণে বাজায়ে মৃদঙ্গ তা দেখি রাধিকার সখী গণের অঙ্গ আর যত বাদ্য গণ আছির কানহাই প্রতিদিনে নানা ছান্দে বাহি ঠাই তা দেখিয়া না দেখি রানী শ্রীজি কান্হাই তবে মোহন বাঁশি সাত গুটি বিন্ধ তা তো করি আনুপাম সবুন্দের সাম্বি হীরার বান্ধিল কাম হরিষে পুরিয়া কানহাই তাহাতো ও কার বাঁশির শবদে পারে জগমহীবার যমুনার ঘাটে রাধা বাঁশি নাদ শুনি জল লওয়া ঘর আইলি আই হনির রানী বৃন্দাবনে বাঁশি বায়ে নান্দের নন্দন গাইল বুড়ো চণ্ডীদাস বাসলিগণ বড়াইয়ের সহিত রাধা সেই স্থানে গমন করিলে সখীগণ বলিল চলো রাধা স্নান করিতে যাই কবির বিবৃতি ষোলো শত গোপী যমুনার ঘাটে গেল তাহা দেখিয়া কৃষ্ণ রঙ্গ পাতিলেন তিনি কখনো করতালি বাজাইলেন কখনো মৃদঙ্গ বাজাইলেন তাহা দেখিয়া রাধা এবং সখীগণ আমোদিত হইলেন ইহা ছাড়াও আরও যত রকমের বাদ্য আছে কৃষ্ণ নানা ছন্দে সেই সব বাদ্য সেই স্থানে বাজাইতে আরম্ভ করিলেন তাহা দেখিয়াও আই পত্নী ভুলিলেন না তখন কৃষ্ণমোহন বংশী নির্মাণ করিলেন তাহাতে সাতটি সুন্দর ছিদ্র রচনা করিলেন সোনার স্বামী লাগাইলেন এবং বাঁশিতে হীরার কারুকার্য করিলেন সেই বাঁশি কৃষ্ণ ওকার ধ্বনিতে পূর্ণ করিলেন সে বাঁশির ধ্বনিতে জগৎ মুগ্ধ হয় আইহন রমণী রাধা যমুনার ঘাটে বাঁশির ধ্বনি শুনিয়া জল লইয়া গৃহে ফিরিলেন বৃন্দাবনে নন্দ নন্দনন্দন বংশীধ্বনি করিতেছেন বংশীখণ্ড থেকে দ্বিতীয় পদ কেদার রাগ তাল রূপকং বংশ নিনদং রাধা কংস ভয়াতুরা বেদী তুম্বচ্চ গাদ জড়তি মিদং। কংসের ভয়ে কাতর রাধিকা বংশীধ্বনি শুনিয়া কে তাহা বাজাইতেছেন তাহা জানিবার জন্য বৃদ্ধাকে এই কথা বলিলেন কেনা বাঁশি বায়ে বড়াই কালিনী নই কুলে বাঁশি বায়ে বড়াই এ গোঠ গোকুলে আকুল শরীর মোর আকুল মন বাঁশির শবদে মো আউলাইল রান্ধন কেনা বাঁশি বাই বড়াই সে না কোন জনা দাসী হওয়া তার পায়ে নিশিব আপনা কেনা বাঁশি বাই বড়াই চিত্তের হরিষে তারও পায়ে বড়াই মো কইল কোন দোষে ঝরোয়ে মোর নয়নেরও পানি বাঁশির শবদে বড়াই হারাইলো পরাণি আকুল করিতে কিবা বা মন বাজায়ে সুসর বাঁশি নান্দেরও নন্দন পাখি নহ তার ঠাই উড়ি পরি যাও মেদনে বিদার দেও পোষিয়া লুকাও বনপোড়ের আগো বড়াই জগজনে জানি মোর মোর পড়ে যেন হো কুম্ভারের ওপনি অন্তর সুখায়ে মোর কান্হ আভিলাষী বাসুলি শিরে বন্দি গাইল চণ্ডীদাসী রাধারুক্তি হে বড়াই। কালেন্দি নদীর তীরে কে ওই বাঁশি বাজান এই গোষ্ঠ গোকুলেও তাহার বাঁশি বাজে কে তিনি দেহ আমার আকুল মন আমার ব্যাকুল বাঁশির শব্দে আমার রন্ধন বিপর্যস্ত বড়াই গো কে সেই বংশীর বাদক আমাকে বলিয়া দাও আমি দাসী হইয়া তাহার পদপ্রান্তে আত্মসমর্পণ করিব হে বরাই প্রসন্ন চিত্তেকে ওই বাঁশি বাজাইতেছেন তাহার চরণে Yup, আমি কি দোষ করিয়াছি অজস্র ধারাই আমার নয়ন জল ঝরিতেছে হে বড়াই, বাঁশির সুরে আমি প্রাণ হারাইলাম আমার মন আকুল করিবার জন্যই কি নন্দেরও নন্দন এই বাঁশি বাজাইতেছেন হায় আমি তো পাখি নই নহিলে তাহার কাছে উড়িয়া চলিয়া যাইতাম বসুন্ধরা তুমি দ্বিধা হও তোমার মধ্যে প্রবেশ করিয়া আত্মগোপন করি বড়াইগো গো বনে যখন আগুন লাগে তখন জগতের লোক তাহা দেখে কিন্তু আমার মনের দাহ কুমারের পোয়ানির মতো বাহির হইতে দেখা যায় না কৃষ্ণ কামনায় আমার অন্তর শুষ্ক হইতেছে বংশীখণ্ড থেকে পরবর্তী পাঠ তৃতীয় পদ শ্রীরাগ ক্রীড়া নিঃসম্য কৃষ্ণবাচনাং সরজড় তুরা তুরা যমুনা তীরমাগত্ত রাধাহ জরতি জড়তি কৃষ্ণের বাক্য শুনিয়া মদন জড় কাতরা রাধা যমুনা তীরে আসিয়া বৃদ্ধাকে বলিলেন সুসর বাঁশির নাদ শুনি আইল মো যমুনা তীরে শোভন কলসি করে ধরিয়া পড়িল যমুনা নীরে বড়াইল বাঁশির নাদনা শুনি এবে কান্হ গেলা কিবা দূরে প্রাণ ভইল কি মনে যাইব ঘরে বড়াইল তম্ভে কে দেখিলে যাইতে পথে কালো কান্হাই চাঁচর কেশে কুসুম শোভিত মাথে আহনিসিমো আনু না জানো এত দুঃখ কহিব কানহের ভাবে চিত্ত বেয়াকুল লাজে মৌ না কান্দরায়ে যমুনা তীরে কদমীর তলে কান্হ মোরে দিলে কোলে তাহার সুরিয়া বিকলি ভইল কান্হ বিরশিল ভোলে চারিদিকে তরু পুষ্প মুকুলিল বহি বসন্তের ওয়ায়ে ডালে বসি কুইলি কুহলে লাগে বিশ্ববান ও খায় চান্দ সরুজের ভেদ না জানো চন্দন শরীর তায়ে বিনি বিনিমোর এবে এক ক্ষণ এক কুল যুগ ভায়ে বাঁশির শবদে প্রাণহরি আকাহ গেলা কোন দিশে তা বণী সকল আন্তরদহে যেন বেআিল বিষে এবে আনিয়া দেহ নান্দেরও নন্দন পুরত আমার আসে বাসলি চরণ শিরে বন্দিয়া গাইল চণ্ডী দাসে বরাইয়ের প্রতি রাধা কৃষ্ণবিহনী রাধার সুতীব্র ব্যাকুলতা বংশীখণ্ড থেকে চতুর্থ পদ জ্যোতি এবে বড় নয়নী মো না দেখো সুন্দরী কথা গেলে পাইব আম্ভে শ্রীকৃষ্ণ হরি হেন উপায় মো বলো চন্দ্রা চন্দ্রাবলি তবে মো তোম্ভা কো আনি দিব বনো মালি যত কিছু বুইলে মোর না নাতিনি বড় দুঃখ উপজিল মনে তাক শুনি যমুনা নদীতে মো কেমনে হইব পার ঘড়িয়াল কুম্ভীর তাহা তো আপার শকতিও পার হইলা চন্দ্রাবলি রানী তথা বা কেমনি পাইব দেব সেই সেহি বৃন্দাবন মাহা ঘোর ভয়ঙ্কর বাঘ ভালুক তায়ে বর্ষে বিথর তাহার আগত রাধা এড়াই কেমনি হেনক উপায় তোম্ভে কহ মোর থানি ভরিল যমুনা তো তোম্ভা কইল পার তোম্ভা হেতু কান্ধে বহিল দধি ভার তভৌ তোর ভালো মতে না পুরিল আশ বাসুলি শিরে বন্দি গাইল চণ্ডীদাস বড়াই রুক্তি এখন চোখে ভালো দেখিতে পাই না কোথায় গেলে শ্রীকৃষ্ণকে পাইব হে চন্দ্রা বলি তুমি আমাকে পথ বলিয়া দাও তাহা হইলে আমি বনমালিকে তোমার কাছে আনিয়া দিব প্রাণেরও নাতিনি আমাকে যত কথা বলিলে সব শুনিয়া মনে বড় দুঃখ পাইয়াছি যমুনায় অসংখ্য ঘড়িয়ালো কুমির আছে বলতো কেমন করিয়া সে নদী পার হইব আর কষ্ট করিয়া যদি বা কোনো ক্রমে পার হইয়াও যাই তাহা হইলেই বা সেখানে চক্রপাণী কৃষ্ণকে পাইব কি রূপে সেই বৃন্দাবন ভয়ঙ্কর স্থান সেখানে বহু ব্যাঘ্র ভল্লুকের আবাস হে রাধা তাহাদের অতিক্রম করিয়া কিভাবে যাইব আমাকে তাহার উপায় বলিয়া দাও ভরা যমুনায় তিনি তোমাকে পার করিয়াছেন তোমার জন্য কাঁধে দধির ভার বহন করিয়াছেন তবু তোমার আশা ভালো করিয়া পূরণ হইল না বংশীখণ্ড থেকে পঞ্চমপদ কোরা রাগ তাল রূপকং আইসলো বড়াই মোর রাখহ পরাণ সহিতে না পারো মদন পাঁচ বান সরস বসন্ত ঋতু কোকিল রায়ে আধিক বিরহ শিখি রিদে জলে কি বুধি করিব বরাই বলহ এখন যে বুধি করিলে রহে আমার জীবন কে বলে চন্দন চাঁদ আতি সুশীতল মন তো ভাই যেহেন গরল নবকিশ ভৈল দহন সমান ঘাও তো উপরে ঘাও বাঁশেরও সান নানা তরুলতা বন ঘোর অন্ধকার বৃন্দাবন চল বড়াই ত্রিভুবনে সার ধরন না যাবে বড়াই আম্ভার যৌবন প্রাণ রাখো আনি দেহ নান্দেরও নন্দন আম্ভার বচন শোনো তম্ভে বরে মা না জানো কেমন করে আম্ভার গা বিনি কানহে চঞ্চল আম্ভার জীবন গাইল বুড়োচন্ডীদাস বাসুলিগণ বড়াইয়ের প্রতি রাধা কৃষ্ণের বাঁশির ধ্বনিতে বিরহ ব্যাকুলা রাধা বংশীখণ্ড থেকে পরবর্তী পাঠ ছয় সংখ্যক পদ রামগিরি রাগ জ্যোতি আষাঢ় শ্রাবণ মাসে মেঘ বরিষে জেন্ন ঝড়ে নয়নীর পানি আলু বড়াই সংপুটে প্রণাম করি বুইল সব সখী জনি কেহ নান্দে কান্হাইকে আনি আলো বড়াই চাহা চাহা কোন দিকে মৌহারি বাজে রূপস দেখিয়ে যথা নানা ফুল ফল গড়া সেই সে কানহাইর দেশ নান্দেরও নন্দন কানহ সো ওরিতে পাঞ্জর শেষ কানহাই বিহানি মোর সকল সংসার ভইল দশ দিক লাগে মোর শুনো আঞ্চলের সোনা মোর কেনা হরি লওয়া গেল কি বা তার কইল অগুণ তোম্ভার আগত সত্যে বুইলো বড়াই তোর বল এ করিব আনি আনিয়া কানহাই দেহ দাস গায়ে বন্দিয়া বাসুলি চরণী রাধারুক্তি শ্রাবণে যেমন মেঘের ধারা ঝরে তেমনি আমার নয়নী অশ্রু ঝড়িতেছে ওগো বড়াই, করজোরে সব সখীকে প্রণাম করিয়া বলিলাম তবু কেহ কৃষ্ণকে আনিয়া দিল না ওগো বড়াই খুঁজিয়া দেখো কোন দিকে মৌহারি বাঁশি বাজে ফুল ফল দিয়া মনোরম শয্যায় সজ্জিত যে দেশ দেখিবে সেখানেই শ্রীকৃষ্ণের বাস নন্দনন্দন সেই শ্রীকৃষ্ণের কথা মনে করিতে বুকের পাঁচর ভাঙিয়া যাইতেছে সারা সংসারে আমার কেহ নাই কৃষ্ণবিহনে দশ দিই আমার শূন্য বলিয়া বোধ হইতেছে হাই আমার আঁচলের সোনাকে চুরি করিয়া হইল আমি কাহার কি ক্ষতি করিয়াছি ওগো বড়াই তোমার সম্মুখে সত্য করিয়া বলিতেছি তোমার কথা কখনো অন্যথা করিব না তুমি কৃষ্ণকে একবার আনিয়া দাও বংশীখণ্ড থেকে সাতসংখ্যক পদ গুজ্জরে রাগ জ্যোতি তোম গোয়াল কুলে আমরম তোমাকে যুগত নহি এসব করম দু চারিণী যার মা তার হেন শেষে পর পুরুষের বাঞ্ছই সুরতি শুনহ নাতিনি তোকে কিছু নাহি বুথি কথা গিয়া পাইব আম্ভে কানহাইয়ের সুধি এসব কামত যে বা উপসন্ন হবে পাপ বেআিত সে ধর্ম করে খবে আপনা চিহ্নিয়া থাক আইহরের হরের রানী লোকে জনি শুনে তোর এসব কাহিনী শিশু হইতে জানো তোর মায়ের চরিত তার ঝিও হওয়া তোর কেনে হ্যালোচিত পূরবে যে কাজ হইল সে ভইল গুপোতে এবে তোর মোর তাক বেকত করিতে সরহ সুন্দরী তম্ভে আই হনের দাসী এসব করমি কেনহে ভয় না বাসসী হেন কাম করিলে নাশিব তোর পাশে বাসুলি শিরে বন্দি গাইল চণ্ডী দাসী রাধার প্রতি বরাই উচ্চ গোপকুলে তোমার জন্ম এসব কাজ তোমার সাজেদা যাহার মা বিচারেনি তাহারই এমন অবস্থা হয় সেই পরপুরুষের সঙ্গ কামনা করে বংশীখণ্ড থেকে পরবর্তী পাঠ সংখ্যক পদ রামগিরি রাগ তাল রূপকং মজি সখী সব সঙ্গে করিব মালহি মালতী ফুল গাঁথিব দুতাতক লইয়া কানহের মুখ দেখিব খাট কি গড়ইব আলো সুবর্ণে মড়াইব কানহাই লইয়া রতিও পোহাইব এবে শুনিয়া বাঁশির ধুনি আলো মরিব জালি আগুনি কান্হেরও সকল দোষ খন্ডিব আপনি তোরে মোনা এড়িব দুতিল বলহ কান্হিরে রাধাক দেও সমতি ল মৌ সখী সব সঙ্গে করিব মাহলি মালতি ফুল গাঁথিব দুতা তোক লইয়া কানহির মুখ দেখিব মজি কস্তরে কুপুর খাইব কিশলয় শয়ন বিছাইব কাহ আলিঙ্গিয়া সকল দেহ জুড়াইব তার শুনি পরানো যাবে মোর গুণী শোনো তো দুতা আনি দেহ চক্রপানি দেবেরও বড় যদি পাও এখনই তবে পাখি হও আপনি উড়িয়া কান্হের ঠাই যাও সে গোবিন্দ গোপনন্দনে মোর কুচযুগের চন্দনী সব করিব করিব আনো বড়াই কানহ মোর থানি সঙ্গে যাইও বৃন্দাবনী গাইল বুড়ো চণ্ডীদাস কণি রাধারক্তি মল্লিকা মালতীর মালা গাঁথিয়া সকল সখীকে সঙ্গে লইয়া তোমার সহিত কৃষ্ণ সন্দর্শনে যাইব খাট পালঙ্ক গড়াইয়া সোরা মণ্ডিত করিব শ্রীকৃষ্ণকে লইয়া রতি বিহার করিব এখন বংশী রব শুনিয়া চিত্ত ব্যাকুল হইয়াছে নিজে আগুন জ্বালিয়া সেই আগুনে পুড়িয়া মরিব কৃষ্ণের যত দোষ আমি নিজেই খণ্ডন করিব দূতি তোমাকে আমি ছাড়িব না কৃষ্ণকে বলো তিনি আমার প্রতি প্রসন্ন হন মল্লি ও মালতি ফুলের মালা গাঁথিয়া সখীদের সঙ্গে লইয়া তোমার সহিত কৃষ্ণমুখ দেখিব কর্পূর কস্তুরী খাইয়া কিশলয় শয্যা রচনা করিব এবং কৃষ্ণকে আলিঙ্গন করিয়া দেহ সর্বদাই শীতল করিব তাহার বাঁশির শব্দ শুনিয়া আমার প্রাণও যেন বাহির হইয়া যাইতেছে খেদুতি দয়া কর চক্রপাণীকে আনিয়া দাও দেবতার বর পাইলে এখনই পাখি হইতাম আর পাখি হইয়া উড়িয়া গিয়া কৃষ্ণের নিকট চলিয়া যাইতাম সব সখীকে সঙ্গে লইয়া সেই গোপ নন্দন গোবিন্দকে আমার কুচযুগের চন্দন দিয়া বন্দনা করিব বড়াই গো শ্রীকৃষ্ণকে আমার কাছে আনিয়া দাও আমি তাহার সহিত বৃন্দাবনই যাই বংশীখণ্ড থেকে পরবর্তী পাঠ নয় সংখ্যক পদ ধানুষি রাগ তাল একতালি আলো রাধা কিশোক মরিতে চাহ তুম্ভে চাহিয়া কানহাই আনি দিব আম্ভে ল বুঝাইয়া বলিব তারে বাণী জেন সে আইসে চক্র পানিল। আলো রাধা বৃন্দাবনে কানহাই বো তোর সঙ্গে সুরতি করাই বল যত দুঃখ দেখিল তোমভারে একে একে কহিব কান্হিরে আবসি সরি তোর নেহে কানহাই আসিব কুঞ্জ গেহে যত কিছু বসে তোর মনে নিবেদিহ কানহির ও থানি তবে তোক না ছাড়িব কান্হে স্বরূপে বুইল তোর থানি হেন বেলে মাছু বৃন্দাবনী কানহাই বাঁশিত দিল সানি শুনি রাধা পাইল হরিষে গাইল বুড়ো চণ্ডী দাসী বড়াই রুক্তি ওগো রাধিকা কেন তুমি মরিতে চাও আমি কৃষ্ণের সন্ধান করিয়া তাহাকে আনিয়া দিব আমি এমনভাবে বুঝাইয়া বলিব যেন তিনি তোমার কাছে আসেন শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে আনাইয়া তোমার সহিত মিলন করাইব তোমার যত দুঃখ দেখিলাম এক এক করিয়া সব কথা শ্রীকৃষ্ণকে বলিব তোমার প্রেম স্মরণ করিয়া তিনি তোমার কুঞ্জগৃহে অবশ্যই আসিবেন তোমার মনে যাহা আছে সব কথা তুমি কৃষ্ণের নিকটে নিবেদন করিও তাহা হইলে আর তিনি তোমাকে পরিত্যাগ করিবেন না এই তোমাকে প্রকৃত কথা বলিলাম এমনই সময় বৃন্দাবনী কৃষ্ণের বাঁশি বাজিল তাহা শুনিয়া রাধা আনন্দিত হইলেন বংশীখণ্ড থেকে সংখ্যক পদ দেশাগ্রাগ ক্রীড়া লগনী দণ্ডক বংশী নিনাদ তরলা তরলাঞ্চল লোচনা জগাদরু চিরং রাধা ভারদিং জরতিং প্রতি বাঁশির শব্দ শুনিয়া চঞ্চল লোচনারাধিকার হৃদয় ব্যাকুল হইল তিনি বৃদ্ধাকে এই মধুর বচন বলিলেন বড়াই হাতে ভাণ্ড মাথে করি চান্দ চন্দন চর্চিত গায়ে যমুনার তীরে কদমের তলে কেনা বাঁশি বোলাই রাধা পাই মগর খাড়ু হাতে বলোয়া মাথে ঘোড়া চুলা ধুলায়ে ধূসর নীল কলে বর সেই সে নান্দেরও বালা তোর সঙ্গে বড়াই মথুরাক যাইয়ে তোর সঙ্গে নীতি আসি গোকুলত থাকে বাছাক রাখে কথা পাইলে হেন মাসি রাধা গোয়ালি না জানো কান্হের সুধি তোহর আন্তরে চতুর কানহাই পাতোয়ে আশিস বুধি আতি মনোহর বাজাবে সুসর শুনিয়া পরানো যায় কিরূপ বাঁশি বলো বড়াই কেমনই তাক ও বাজায়ে বাঁশির বিন্দত মুখ সংযোজিয়া শপত স্বর বাজায়ে নাগর শেখর নান্দেরও সুন্দর বুড়ো ও গায়ে রাধারুক্তি ওগো বড়াই যমুনার তীরে কদম্বের তলায় ওই যে বাঁশি বাজায় ও কে যাহার হাতে বাঁশি যাহার মাথায় পুচ্ছের চূড়া ওই বংশীবাদককে তুমি কি চেন বড়াই রুক্তি রাধা তুমি যাহার কথা বলিতেছ যাহার পায়ে মকুর খাড়ু হাতে বলই মাথায় ঘোর চুলা যাহার নীল কলেবর ধুলাই ধূসর হইয়া উঠিয়াছে তিনি নন্দন ও নন্দন শ্রীকৃষ্ণ রাধারুক্তি সে তো প্রত্যহ তোমার সঙ্গে মথুরাই যায় তোমার সঙ্গে ফিরিয়া আসে গোকুলে তাহার বাস গরু বাছুর রক্ষণাবেক্ষণ করিয়া দিন কাটায় সে এমন বাসী কোথা হইতে পাইল বড়াই রুক্তি রাধা তুমি নিতান্তই বুদ্ধিহীনা তাই শ্রীকৃষ্ণের তত্ত্ব কিছুই জানো না চতুর চক্রপাণী তোমারই জন্য নানা ছলনা বিস্তার করেন রাধারুক্তি মনোহর মাসির মধুর শব্দ শুনিয়া প্রাণ ধারণ করিতে পারিতেছি না বরাই ও রকম বাসি এবং কি ভাবেই বা তিনি ওই বাসি বাজান তাহা আমাকে বলিয়া দাও বড়াই রুক্তি। নাগর চূড়ামণি সেই নন্দনন্দনবাসীর ছিদ্রে মুখ লাগাইয়া সপ্তসর ধ্বনিত করেন বংশীখণ্ড থেকে এগারো সংখ্যক পদ কোরগ লঘুশেখর এতাংশ্রুত্তা রূপসরহংসী বংশী কথামথ রাধা মধুরা ভারতীং প্রতি রূপ সরোবরের হংসী স্বরূপা রাধা এই বংশী বৃত্তান্ত শুনিয়া বৃদ্ধাকে এই মধুর বাক্য বলিলেন ঘরে তো বাহির হইয়া নাগর কানহাই কৌর দিকে সার নিসারে বাঁশির শবদে চিত্ত বেআকুল বড়াই যাইব তার আনুসারে দুঃখ মাসির শবদে বড়াই ঘোলে ঘর তো মাথানি না বলে বৃন্দাবন পশিয়া সুন্দর কানহাই বাঁশি বাবে সুললিত ছান্দে হারো কঙ্কন বড়াই সব তে আগিব শুনি তাক বুক কে বা বান্ধে চলি যাইতে চাহ বড়াই পাও নাহি চলে হারাইল সখী জন এবে বাঁশি নাদ শুনি দেহ কানহ আনি গাইল চণ্ডীদাস বাসুলি চরণী রাধারপ্তি নাগরশেখর শ্রীকৃষ্ণ গৃহের বাহির হইয়া কোন দিকে বাঁশি বাজাইতেছেন বরাই গো বাঁশির শব্দে আমার চিত্ত ব্যাকুল আমি সেই বাঁশির ধ্বনি অনুসরণ করিয়া তাহার কাছে যাইব বরাই গো বাঁশির শব্দে বড় জ্বালা আমার ঘোলের পাত্রে আমার হাতের মন্থনদণ্ড না অচল হইয়া থাকে মনোহর শ্রীকৃষ্ণ বৃন্দাবনে প্রবেশ করিয়া সুললিত ছন্দে বাঁশি বাজাইতেছেন তাহার জন্য আমি গলার হার কঙ্কন সব পরিত্যাগ করিব এ বাঁশি শুনিয়া বুক বাঁধিতে পারে এমন শক্তি কাহার আছে বড়াই গো চলিয়া যাইব বলিয়া মনে করি কিন্তু চলিতে গিয়া পা চলে না সখীরা আগাইয়া গেল আমি তাহাদের সঙ্গ হারাইলাম এখন বংশীধ্বনি শুনিতেছি ও গো শ্রীকৃষ্ণকে আনিয়া দাও বংশীখণ্ড থেকে পরবর্তী পাঠ বারো সংখ্যক পদ গুজ্জরি রাগ তাল রূপকম রাধায়া প্রেরিত বৃদ্ধা প্রতি। ইদাং জগাদ বচনাং রাধি কামাধি কাতরাং শ্রীকৃষ্ণের অন্বেষণী যাইবার জন্য রাধা বড়াইকে বলিলে বড়াই ব্যাকুল হৃদয়া রাধাকে এই কথা বলিল ক্ষণে বসি থাকে কানহাই যমুনির তীরে গেন্ডুয়া খেলায় ক্ষণে গোকুল ভিতরে কথা গিয়া বলি চাহিব কানহাই স্বরূপ করিয়া বল আম্ভার ওঠাই ক্ষণে বৃন্দাবন ক্ষণে বাঁশি বোলাইতে নিশ্চল বলহ লাগো পাইব কেন মতে হারা উদ্দেশ্যে কত বেড়াইব দয়া না কর তম্ভে কাকুতি করিয়া বলো ক্ষমা করো মনি গাইল বুড়ো চণ্ডী দাস রাধার প্রতি বরাই কোথায় গিয়া কৃষ্ণের সন্ধানে মিলেবে কৃষ্ণের সন্ধানে এই বয়সে আমি কত আর ঘুরিতে পারি বংশীখণ্ড থেকে পরবর্তী পাঠ তেরো সংখ্যক পদ রামগিরি রামগিরিরাগ আটতলা কালো কোকিল রয়ে কালো বৃন্দাবনী এবে কাল হইল মোকে নান্দেরো নন্দনী প্রাণ ও আকুল ভইল বা শিরো না দেই এবে আসিয়া কানহাই দর্শনও নাদে আম্ভা নান্দের নন্দন তাহা তো মজিল চিত না ধরণ আগর চন্দনে বড়াই শরীর লেপিয়া কেলে কইল যেই বৃন্দাবনত পশিয়া। নাগর কানহাই সমে বিবিধ বিধানী এবে লওয়া চল বড়াই সেই বৃন্দাবনী বরার বৌহারি আম্ভে বরার ঝি বিনি মোর রূপ যৌবনী কি এরূপ যৌবন লওয়া কথা ময়ে যাও মেদনী বিদার দেও পশিয়া লুকাও মন্দ পবন বহে কালিনী নই তীরে কানহাই সরি মোর চিত নহে থিরে এবে আকুল কইলে মোড়ে নান্দের নন্দন গাইল বুড়ো চণ্ডীরাস বাসুলি গণে বরাইর প্রতি রাধা কৃষ্ণের বাঁশির ধ্বনিতে বিরহ ব্যাকুলা রাধা বংশীখণ্ড থেকে চোদ্দ সংখ্যক পদ মালব রাগ তাল রূপকং জবে আম্ভা দিয়া কানহাই পাঠাইলে তাম্বুল তখন কি বুঝিয়া না কইলে আনুকুল পুনরূপী কান্ধে বহিলে দধিভার তবে কেনহে না পালিলে বচন ও তাহার যখন শরত রৌদে ধরিলে কো ছাতি তখন বোলাইলে রাধা আপনাক সতী তোম্ভা সমে করিব যমুনা জলে কেলি হেন বুঝি কালিও দলিল বন মালি নানা ফুল আরো নির্মিল বৃন্দাবন তোম্ভার বিলাস হেতু নান্দেরও নন্দন তোম্ভা তো লাগিয়া এত কইল দাম দরে তভৌ তাক দোষ দেশি তই বাড়ে বারে এখনো বলহ রাধা আম্ভার মরণ এবে কথা পাইব রাহি ছাড় তার আশ বাসুলি শিরে বন্দি গাইল চণ্ডীদাস রক্তি আমার হাত দিয়া শ্রীকৃষ্ণ যখন তাম্বুল পাঠাইলেন কি ভাবিয়া তখন তাহার প্রতি অনুকূল হইলে না তাহার পরেও তিনি তোমার দধিভার বহন করিলেন তবু কেন তাহার কথা শুনিলে না যখন তিনি শরতের রোদে তোমার মাথায় ছাতা ধরিলেন তখন নিজেকে সতী বলিয়া খুব তো বড়াই করিলে তোমার সহিত জলকেলি করিবার ইচ্ছায় শ্রীকৃষ্ণ যমুনায় কালীও দমন করিলেন তোমারই বিলাসের উদ্দেশ্যে নন্দনন্দন নানা পুষ্পবৃক্ষ রোপণ করিয়া বৃন্দাবন নির্মাণ করিলেন হায় দামোদর তোমারই জন্য কত করিলেন তবু তাহাকে বারবার দোষ দিতেছ এখন তোমার জন্য আমারই মরণ বলতো এখন সেই নন্দনন্দনকে কোথায় খুঁজিয়া পাইব রাধা আমার কথা শোনো শ্রীকৃষ্ণের আশা ছাড়িয়া দাও বংশীখণ্ড থেকে পনেরো সংখ্যক পদ কোড়া রাগ তাল একতালি সুসর বাঁশিরও নাদ শুনিয়া বড়াই রান্ধিল যে সুনোহ কাহিনী আম্বল ব্যঞ্জনে মো বেশো দিল শাঁকে দিল কানা শোয়া পানি রান্ধনেরও জ্যুতি হারাইল বড়াই শুনিয়া বাঁশিরও নাদেই নান্দেরও নন্দনা কান্ন আরো বাসি বাঞ্জরের শুয়া তা শুনিয়া ঘৃতে মো পরলা এ কাঁচা গোয়া সেই তো বাঁশিরে নাদ শুনিয়া বড়াই চিত্ত মোর ভইল আকুল ছোলঙ্গ চিপিয়া নিম ঝোলে খেপিল বিনি জলে চড়াইল চাউল যমুনার তীরে কদম তরু তলে তহি বসে কানহ বাবে বাঁশে তাগ আনিয়া বড়াই রাখ হো পরাণ গাইল বুড়ো চণ্ডীদাসী রাধার উক্তি বড়াই গো সুমধুর বংশীধ্বনি শুনিয়া যে রাধন রাধিলাম সে কাহিনী বলি শোনো অম্বল ব্যঞ্জনী দিলামে ছাল মশলা আর শাকের হাঁড়িতে এমন জল ঢালিলাম যে কানা পর্যন্ত ভর্তি হইয়া বড়াই গো বাঁশির শব্দ শুনিয়া রন্ধনের জুত হারাইয়া গেল নন্দ নন্দন শ্রীকৃষ্ণ যে আর বাঁশি বাজান তাহার সুর শুনিলে মনে হয় যেন পিঞ্জরের সুখ পাখি গান গাহিতেছে তাহা শুনিয়া পটল বলিয়া এই দেখো কাঁচা সুপারি ঘিয়ে ভাজিয়া ফেলিয়াছি সেই বাঁশির ধ্বনি শুনিয়া চিত্ত আমার নিরতিশয় ব্যাকুল আমি নিম ঝোলে লেবুর রস নিংড়াইয়া দিয়াছি চাউল চড়াইয়াছি বিনা জলে যমুনার তীরে কদম্বের তলে বসিয়া কৃষ্ণ বাঁশি বাজাইতেছেন বড়াই তাহাকে আনিয়া আমার প্রাণও বাঁচাও